কখনো ভেবে দেখেছেন বিড়াল জলকে কেন এত বেশি ভয় পায়, আর একবার জলে পড়ে গেলে এমন রিয়াক্ট করে যেন জল নয় অ্যাসিডে পড়ে গেছে। বিড়াল যখন জলে পড়ে যায় তার লোম ভিজে ভারী হয়ে যায়, যার ফলে তাদের মুভমেন্ট স্লো হয়ে যায়, যার কারণে তারা অন্য প্রাণীদের তাদের সুপারফাস্ট রিফ্লেক্স দেখাতে পারে না। তাছাড়া বেশিরভাগ এনসেন্ট বিড়াল মরুভূমি এলাকায় বসবাস করতো, যার কারণে তারা ড্রাই ক্লাইমেট ইভলভ করে। এই কারণেই এখনকার বেশিরভাগ বিড়ালই ড্রাই ক্লাইমেট পছন্দ করে আর জলকে ঘেন্না করে। ভগবানকে ভালোবাসলে লাইক করো, আল্লাহকে ভালোবাসলে সাবস্ক্রাইব করো, আর তুমি কোন সৃষ্টিকর্তাকে মানো সেটা কমেন্ট করে জানাও।